আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে কি ইমার্জেন্সিতে তৈরি করা, কেননা আমাকে অনেকেই মেসেজ করে বা অনেকে আমার কাছ থেকে জিজ্ঞেস করে ভাই আমরা নিজের মোবাইলের লিংটন কিভাবে চেঞ্জ করব। আসলে বিষয়টা কিন্তু স্বাভাবিক, কিন্তু অনেকেই পারতেছেন না, অনেকেই পারবে না, এটা হচ্ছে স্বাভাবিক। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা আপনার নিজের ফোনের মোবাইলের নিজের মোবাইলের লিংটন কিভাবে পরিবর্তন করবেন, অরিজিনাল লিংটনটা। সো আপনি যদি এই সমস্যায় পড়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করবো ওয়াচ দিস ফুল ভিডিও। সো লেটস গেট স্টার্টেড। অলরাইট, তো গাইস, তো এট ফার্স্ট আপনাদের যে কাজটি করতে হবে, আপনার ফোনে থাকা সেটিংস অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে আপনারা যে কাজটি করবেন, বিভিন্ন কিছু টুলস আপনি দেখতে পারবেন। ফর এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে আপনি যে কাজটি করবেন, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে একটা লেখা, এটা আপনারা প্রত্যেকেই দেখতে পারবেন। প্রত্যেকের মোবাইলে এই লেখাটা থাকবে, একটু খুঁজে বাইর করবেন, অথবা আপনাদের সুবিধাতে আমি একটা প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে কি, এখানে একটা সার্চ বার থাকবে, এই সার্চ বারে ক্লিক করে আপনি সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন লিখলে ওই অপশনটা চলে আসবে বা ওই সিস্টেমটা চলে আসবে। সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এই লেখাটা খুঁজে বাইর করবেন, এটা প্রত্যেকের মোবাইলে থাকবে, এটাতে ট্রান্স করে দিবেন। তো গাইস, এটাতে ট্রান্স করে দেওয়ার পর অনেক সময় দেখা যায় অনেকের ফোনের মোবাইলের রিংটোন কমে যায়। এক্স্যাক্টলি পাড়ার এলাকার পোলাবাইনদেরকে দেখাতে হয় যে আমাদের মোবাইলের আমার মোবাইলটা রিংটোন কম বাজতেছে কেন, এক্স্যাক্টলি রিংটোনটা বাজতেছে না কেন, কমে গেছে কেন, অনেক প্রবলেমে ফেস করে থাকেন। সো তখন আপনি যে কাজটি করবেন, এখানে ঢুকে কিছু লাইন দেখতে পারবেন, এখানে দেখেন এগুলো ফুল করে দিবেন। প্রত্যেকটা ফুল করে দিলে আপনার ফোনের রিংটোন একদম ফুল হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো দ্বিতীয়ত দেখাচ্ছি আমি আপনাদেরকে কিভাবে রিংটোনটা চেঞ্জ করবেন। আসলে বিষয়টা হয়তো অনেকেই জানেন না, সো না জানলে এখনই বুঝতে পারবেন কিভাবে চেঞ্জ করবেন। সো এখানে ফার্স্ট অফ অল আপনি এখানে আসার পর একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পারবেন রিংটোন নামে একটা লেখা। এই যে রিংটোন নামে একটা লেখা, এটাতে এই যে পাশে একটা এরকম থাকবে, এটাতে ট্রান্স করে দিবেন। সো আরেকটা বিষয় হচ্ছে কি, এখানে অনেকেই গান সেট করতে চান, রিংটোন এর পাশাপাশি গান দিতে চান, রিংটোনে গান দিতে চান, কল আসলে গান বাজবে। এটা কিভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি, এন্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে রিংটোন পরিবর্তন করবেন। সো ফর এক্সাম্পল, ইতিমধ্যে আমার রিংটোন রয়েছে, এটা সিলেক্ট করা রয়েছে, আমি দিয়ে দেখাই। সো এখন এটা আমার রিংটোন। এখন আমি চাচ্ছি যে রিংটোনটা পরিবর্তন করার জন্য, এখানে অনেকগুলো রিংটোন এটা সেট থেকে থাকবে, ফোন থেকে অনেকগুলো রিংটোন থাকবে। এক্সাম্পল আমি এখান থেকে যে কোনো একটা রিংটোন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এটাতে একটা ট্রান্স করে দিয়েছি। সো ইতিমধ্যে কিন্তু আমার রিংটোন এটা হয়ে গেছে, যেহেতু আমরা এটাতে ট্রান্স করে দিয়েছি। সো এখন বিষয়টা হচ্ছে কি, অনেক সময় দেখা যায় আমরা গান অ্যাড করতে চাই, গান কিভাবে অ্যাড করব গ্যালারি থেকে বা ফোন মেমোরি থেকে। সো গান অ্যাড করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, সিলেক্ট ফ্রম ফাইল নেম এটা লেখা দেখতে পারবেন একদম উপরে, এটাতে ট্রান্স করে দিবেন। এটাতে ট্রান্স করে দেওয়ার পর আপনার সকল গান এখানে শো হয়ে যাবে। দেখেন এখানে সকল গান শো হবে। ফার্স্ট অফ অল আপনি কি করবেন, যে গানটা এখানে অ্যাড করবেন সেই গানের টাইটেল লিখে দিবেন, যে গানের নামটা লিখে দিবেন। আপনি লিখে দিলে এরকম টেনে টেনে আপনি গানটা বাহির করবেন এখান থেকে। সো গানটা বাহির করার পর আপনি জাস্ট এই যে এখানে গোলায় কেন একটা ট্রান্স করে দিলে, এখানে ফোটাতে একটা ট্রান্স করে দিলে গানটা সেট হয়ে যাবে আপনার ফোনের রিংটোন। তখন এরপর থেকে আপনার ফোনে যদি কল আসে, কেউ যদি আপনাকে কল দেয়, সেক্ষেত্রে যে গানটি আপনি সিলেক্ট করছিলেন সেই গানটি বাজবে। সো আমি গান দিচ্ছি না, এক্সাম্পল আমি রিংটোন পরিবর্তন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি রিংটোনটা যদি দিই, দেখেন আমার রিংটোনটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো গাইস দেখেন আমার রিংটোনটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে এক্স্যাক্টলি। সো এই হচ্ছে মূলত মোবাইলের যে কোনো মোবাইলের রিংটোন পরিবর্তন করার প্রসেস, বা স্মার্টফোন মোবাইলের রিংটোন পরিবর্তন করার প্রসেস বা সিস্টেম। আই হোপ আপনারা ভালোভাবেই বুঝতে পারছেন। এর মধ্যে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোনো কিছু না বুঝতে থাকলে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। তো গাইস, এর মধ্যে আজকের ভিডিও আমি শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। থ্যাংক ইউ সো মাচ। আসসালামু আলাইকুম।